পাহাড়ি ইস্তাহার অনিমেষ মাহাতো। শুন বাবুরা, আমরা ওই আট ফাট বুঝি নাই, আমাদের শিল্প আছে পাহাড়ে বনে গরামথানে। স্কুলে যাই শিল্প শিখতে হয় নাই, যখন জোছনা রাতে পাহাড়ের মাথায় থালার রকম চাঁদ উঠে, তখন আমাদের বুকের ভিতর একটা পোকা মুচড়ে উঠে। গোটা বন ঝরঝয় বর্ষায় যখন গাহে, তখন ময়ূরগুলা বুকের ভিতরলে বেড়াই আসে। এটা কি শিল্পলয় বাবুরা? আর কবিতা গান, আমাদের যে ঝর্ণাগুলা গুনগুন করে, ওটা গান লয় কবিতা লয়? মদ খায় পাহাড়ি মেয়াদে যৌবন উপভোগের ডাক দিয়ায় তাহলে শিল্প? শুন বাবুরা, ওই কালো শরীরগুলার দিকে বিশ নজর দিলে একটাও ডাং ভুঁয়ে পরিবেক নাই, সন সন করে বাতাসের পাড়া ছুটতে থাকবে তীর। শরীর বিকে আমরা খাই নাই, অযোধ্যা পাহাড়ের রকম মাথা উঁচায় বাঁচে থাকব, যতদিন বাঁচে থাকব টাঙ্গিটা উঁচাই থাকবে। আমরা ঘাম ঝরায় বাঁচি, ইজ্জত ঝরায় লয়। হ্যাঁ, আমরা কাঠ বিকি, পাদ বিকি, শরীর লয়। আর কাঠ যেমন কাটি, পূজাও করি, করম পূজা গরম পূজা। এই বন পাহাড়েই তো আমাদের মা বাপ, যায়ের থানেই জীবনটা বাঁধা থাকে। পাহাড়ের মন খারাপ আমরা বুঝি, আমরা বনের কান্দনা শুনতে পাই। আরো নাকি তোরা ড্যাম বনাবি, বিজলি টানে আনবি পাহাড়ের বুকের ভিতরলে, তোদের ঘর আলোয় ঝলমল করে উঠবে, ঘটর ঘটর করে কারখানাগুলা রাতকে দিন করবে, তোদের ছেলা মেয়ারা নেশা লাগা আলোয় উড়ে বুলবে পত্নীর পাড়া। আচ্ছা বাবুরা, আমাদের পাহাড়ের দিকে তোদের এত কুনজল লাগাইস কেন? কই, আমরা তো বলি নাই টাউন ভাঙে আবার বনকে ঘুরাই আনো। বনটাকে সিরায় দিলে আমাদের ছেলাগুলা আর বাঁশি বাজাবে কোন গাছ তলটায়, জোছনা রাতে কোন গাছের তলে আমরা মেয়া মরদ নাচব? শুন বাবু, যেমন ডাহিন তার জন্য তেমন মন্ত্র জানা আছে। শুন বাবুরা, পাহাড়ের চাটানির রকম বুকটা তাইতে উঠেছে, পিছাতে পিছাতে এখন পাহাড়ের কিনারটাই পৌঁছাইছি। আর লয় আর লয়, কাঠ কাটা কুহারগুলা এবার আরো শক্ত করে ধরে আছি, বনঝাড়ের ভিতরলে শাঁসা করে তীর ছুটে আসবে, জোছনা রাতে আসর তাতায় যে ধামসাগিলা ওগুলা গর্জে উঠবে হাতির রকম। আর আমরা হুলা নিয়ে লাতাড়াব, হাতি ঠাকুরকে লয় হাতি ঠাকুরকে লয়, তোরাকে জঙ্গলের সীমা পার করে দিয়ে আসবো।